আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে দেখাবো শীতল শুটকির ভর্তা। আমি বাংলাদেশে আসছি বেড়াতে। আজকে আমার আম্মা বোন মিলে শীতল শুটকির ভর্তা বানানো হবে। এটা খাওয়া হবে চিতই পিঠা দিয়ে। সেই জন্য আজকে আপনাদেরকে, আমি তো আসলে শুটকির ভর্তার কোনো রেসিপি দেইনি এই পর্যন্ত। আজকে এখানে 25টা শীতল শুটকি আছে, এটা দিয়েই বানানো হবে। এটা জাস্ট এটাকে একটু টাইলে নিচ্ছে এই শুটকিটাকে। আম্মা এটা কতটুকু টালবেন? দেশে আসছি, আমার বোন আমাকে মজার মজার রান্না করে খাওয়াচ্ছে। দেশটা আসলে আমাদের দেশ, দেশি। এই শুটকিটাকে একটু সিদ্ধ নাম্মা, এটা তো পুরা পুরা হবে না। শুটকিটা অলরেডি টালা হয়ে গিয়েছে, আপনারা এইভাবে করবেন। আমি আসলে সেভাবে শীতল শুটকি ভর্তা বানাতে পারি না, আম্মা আমার বড়ি মজা করে বানায়। দেশে আসছি, মজার মজার ভর্তা খাবো। হয়ে গেল আমাদের শুটকি টালা, এখন এটাকে ভর্তা বানানো হবে। এই 25টা শুটকির জন্য 10-12টা শুকনো মরিচ নেওয়া হয়েছে। এখন এটা হচ্ছে একদম শীতল শুটকির অথেন্টিক যেই ভর্তাটা সেটা, কারণ এটা সব কাঁচা কাঁচা থাকবে, মানে কাঁচা কাঁচা পেঁয়াজ কাঁচা, ধনে পাতা কাঁচা, তারপরে শুকনো মরিচ কাঁচা, সব এই ভর্তাটাই শীতল শুটকির ভর্তাটাই আসলে খুব মজা। আমরা পেঁয়াজ স্টাইলে যেটা করি ওটার মধ্যে আসলে অরিজিনাল স্মেলটা থাকে না, শুটকির মানে অরিজিনাল ভর্তার মজাটা থাকে না। একদম মরিচটা অলরেডি বাটা হয়ে যাচ্ছে, এখন সবগুলো একে একে এড করব। কয়টা পেঁয়াজ? এখানে কয়টা পেঁয়াজ আম্মা? এখানে কয়টা পেঁয়াজ? 5টা পেঁয়াজ। এখানে দেশীয় ছোট ছোট 5টা পেঁয়াজ দেওয়া হলো। তুইলো এখন অ্যাড করে দিল। শীতল পিঠা দিয়ে পিঠাটা মানে শুটকি ভর্তাটা অনেক মজা। আসলে আমি জানি না, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লার সাইডের মানুষরাই বেশি খায়। অন্যান্য সাইডের মানুষ খায় কিনা আমি আমার জানা নাই, কিন্তু ওই সাইডের মানুষগুলোই বেশি চিতল পিঠা দিয়ে শীতল শুটকি ভর্তাটা বেশি পছন্দ করে। আর লবণ দিয়ে দিল আন্দাজ মতো। আপনারা লবণটা হচ্ছে টেস্ট অনুযায়ী চেক করে দেখবেন লবণটা হয়েছে কিনা, লাগলে আপনারা আরও দিতে পারেন। আম্মা পরিমাণ মতো লবণ দিয়ে দিল। সবগুলোকে একসাথে বেঁধে নিচ্ছে। আদা বাংলা করে রাখবেন না আম্মা? না, মিশিয়ে ফেলবেন না। শীতল শুটকি ভর্তা কি আদা বাংলা থাকে? পেঁয়াজগুলোকে মোটামুটি মিহিনে বলা যাবে না, আবার বেশি আদা ভাঙ্গাও করবে না। আম্মা একটু ইয়ে করবে, মানে একটু মিশাই দিবে। সবগুলোকে একসাথে মিক্স করতেছে। এখন আবার ধনিয়া পাতা অ্যাড করে দিবে। সবগুলি ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা অনেকে দেয়, অনেকে দেয় না, এটা অপশনাল। বেশিরভাগ ক্ষেত্রে ধনিয়া পাতাটা দেয় না, তারপরে আমরা সবাই পছন্দ করি, সেজন্য ধনিয়া পাতাটা অ্যাড করছে। এটা হচ্ছে শেষের বাটাটা, অলমোস্ট হয়ে আসতেছে ভর্তা বানানো। আম্মা অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমাদের ভর্তা হয়ে গিয়েছে, আম্মা এখন বাটিতে উঠায় ফেলবে। নিরাপা পাটা পোষা ভাত খাবি নাকি? এক লুকমা ভাত দিয়ে খাবো।
আয় আয় আয়। ভর্তার আসল মজা হলো পাটা পোছা ভাত। পাটা পোছাটা অনেক মজা। বেশি দিস্তানিরে পাওয়া অল্প একটু। এখন সকালবেলা কি আর ওইভাবে খাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ। আম্মা আপনার ভর্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। ভর্তা খাওয়ার জন্য মাদের গুণ লাগে, মাদের মতো হয় না। হ্যাঁ হ্যাঁ, এই কটাই অল্প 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 করে মারবেন, কত সকালে তো আর ভাত খাবো না। নিজে পা লুকমা খায় যা, পাটা পোছা ভাত। হ্যাঁ খাবো। আচ্ছা দিয়ে আমি একটু খাই, আমার হাত ধোয়া আছে। আমি পরে খাবো এখন। অনেক মজা। জালটা ঠিক হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের সিদ্ধ শুটকির ভর্তা। মানুষ করে ফেললাম।